নমস্কার বন্ধুরা, ট্রিপলএস এমটিএস ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম আমাদের এই চ্যানেলে। যারা আমাদের এই চ্যানেলটিকে দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে ফলো করেন না তাদেরকেও ধন্যবাদ জানাই। আগামী দিন অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা দেখবেন। আমাদের এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আমরা ছাড়ি সেই সমস্ত ভিডিওগুলো একদম যারা নতুন গাড়ি শিখতে চায় তাদের জন্য, একদম নতুন কিভাবে গাড়ি শিখতে হয় সমস্ত কিছু ইনফরমেশন তথ্য এই ভিডিওতে পাবেন, এই চ্যানেলের ভিডিওগুলিতে পাবেন। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে প্রত্যেকটি ভিডিও আপনার কাছে ফার্স্টেই পৌঁছে যায়। এবং আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের সাথে থাকুন, আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন। প্রত্যেকটা তথ্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ যারা নতুন গাড়ি শিখতে চান। তো গাড়ি শিখতে গেলে আপনাদের যা যা প্রয়োজন একদম প্রথম থেকে আপনারা 10 থেকে 12 মিনিটের মধ্যে ঘরে বসে খুব অল্প সময়ে গাড়ি শিখে যাবেন। তো দেখতে থাকুন, শুনতে থাকুন। তো আরেকবার আমি দেখাবো যে আমার গাড়িটা কিভাবে আমি দাঁড় করাবো। ঠিক আছে, ক্লাচ করো, হ্যাঁ, ব্রেকে পা আনো, আস্তে করে ব্রেক করো। দাঁড়িয়ে গেলাম, ফার্স্ট গিয়ার দেবো, আবার সিগন্যাল হলেই ফার্স্ট গিয়ার দিচ্ছি আর কি। ঠিক আছে, এবার আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, কিংবা সামনে কোনো গাড়ি দাঁড়িয়ে ছিল তাই আমরা দাঁড়িয়ে গেছি। ঠিক আছে, এবার আমরা যাচ্ছি, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো বা আস্তে ছাড়বো। অন দাও, চলো সোজা, হালকা দেবো, এক্সাইটেড হালকা দাও। একটু জোরে নেবো, নিয়ে সেকেন্ড গিয়ার করবো, ক্লাচ, হ্যাঁ গুড, ক্লাচ ছাড়বো আস্তে আস্তে, আস্তে আস্তে যাবো। আমরা ডান দিকে যাবো, হ্যাঁ, ফোন দাও, চলো আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, চলো চলো, গুড, বাদিক কাটো তাড়াতাড়ি, গাড়িটা সোজা হয়ে গেল। ঠিক আছে, দেখো কতটা সরু রাস্তা। ঠিক আছে, তো আমাদের কিন্তু এই সরু রাস্তা দিয়েই যেতে হবে ভাই, আর আস্তে যেতে হবে। প্রথম থেকে যদি তুমি এই জায়গায় চালাও তাহলে হাতটা সেট হয়ে যাবে। তোমার মানে কল্যাণী রোডে চালালে একটু জোরে চালাতে হতো, ঠিক আছে, কিন্তু এখানে তোমার আস্তেই চালাতে হবে যা রাস্তার পরিস্থিতি। ঠিক আছে, না না এটাই ভালো। ক্লাচ করো পুরো, ক্লাচ ছাড়ো আস্তে আস্তে। বাম্পার যখন আসবে তখন আমি ক্লাচ করবো, ক্লাচ করলাম, বাম্পারের ফার্স্ট যখনই চাকাটা উঠে গেল ক্লাচ ছাড়বো, নাহলে পিছন চাকাটা উঠবে না। ঠিক আছে, প্রথম দিন থেকেই তোমাদের কিন্তু একটু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। আস্তে আস্তে যাও, বুঝতে পারছো রাস্তাটা কতটা সরু। এখানে একটাই গাড়ি, তাও ছোট গাড়ি। যাই হোক, একটু সকাল করে হলে আর ভালো হয়, কারণ আর একটা গাড়ি চলে আসলে তখন মুশকিল হবে, বুঝেছো? আমরা ডান দিকে যাব। আচ্ছা, ঠিক আছে, ক্লাচ করো পুরো, ফার্স্ট গিয়ার দাও, চলো কাটাও ডান দিকে, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, কাটাও ডান দিক, বাদিক কাটাও, কাটাও বাদিক, চলো অন দাও। দেখেছো কত সরু রাস্তা, গাড়ি যদি একটা ঢুকে যায় তাহলে কিন্তু বিপদ। আবার অন দাও, কাটাও বাদিক পুরো, কাটাও পুরো, কাটাও কাটাও, ক্লাচ ছাড়ো, কাটাও পুরো, গুড, ডান দিক কাটাও। তবে আজকে নিয়ে এলাম বলে প্রতিদিন এখানে আনা যাবে না, কারণ আজকে ফাঁকা আছে হয়তো। চলো আস্তে আস্তে অ্যাক্সিলেটর দেবো, একটু জোরে নাও, সেকেন্ড গিয়ার করবো, জোরে নাও, ব্যাস, অ্যাক্সিলেটর ছাড়ো, কি করে, হ্যাঁ ক্লাচ ছাড়ো, চলো গাড়ি ঘুরিয়ে নেবো আমরা, চলো কিছু করার নেই, দিকে ঢোকা থেকে ঠিক যেভাবে এলাম ওইভাবেই যাবো। ঠিক আছে, টোটো আসছে, দাঁড়াবো এখানে নাকি? না, টোটো আসলে দাঁড়িয়ে যাও, হ্যাঁ এখানে দাঁড়িয়ে যাও, ফার্স্ট গিয়ার লাগাও, দাঁড়িয়ে গেলে ফার্স্ট গিয়ার, হ্যাঁ এটাও কিন্তু ভালো করে বুঝে নাও,
দাঁড়িয়ে গেছি ফার্স্ট গিয়ার, ঠিক আছে? চলো আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, চলো। এই দুম করে ছাড়লে গাড়ি বন্ধ হয়ে গেল, ঠিক আছে? আস্তে আস্তে ছাড়ো, ক্লাচ আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো। হ্যাঁ, দুম করে ছাড়লে গাড়ি বন্ধ হয়ে যাবে। চলো সোজা করো গাড়ি, অ্যাক্সিলারেটর দাও, দাও জোরে। সেকেন্ড গিয়ার করবো, অ্যাক্সিলারেটর ছাড়ো, ক্লাচ করো, সেকেন্ড গিয়ার, হ্যাঁ ক্লাচ ছাড়ো আস্তে আস্তে। ক্লাচ ছাড়ো, পুরো ক্লাচ ছাড়ো বাবা। হ্যাঁ সেই হ্যাঁ, আস্তে আস্তে যাও, ঠিক আছে? দেখো রাস্তা খুব সরু। হ্যাঁ পরের দিন থেকে আমি নিমতা বাজারের ভিতর দিয়ে ঢুকে যাবো, তাহলে এত সরু রাস্তার সম্মুখীন হতে হবে না, ঠিক আছে? না অসুবিধা হচ্ছে না, আমার তো ভালো হচ্ছে। না অসুবিধা হচ্ছে না। না তোমার প্রথম দিন তো, দেখো আমার প্রবলেম হচ্ছে কি, আর একটা গাড়ি ঢুকে গেলে তখন এই দেখছো কেমন লোক, এই কাকা এদিক সেদিক দেখতে দেখতে যাচ্ছে, সামনেটা দেখা যাচ্ছে। ছাড়িস হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে চলো, ক্লাচ ছাড়ো, অ্যাক্সিলারেটর দাও, আস্তে আস্তে। আমরা কোন জায়গা দিয়ে যাচ্ছি বুঝতে পারছো? 2-3 দাসের ওখান থেকে না মানে জায়গাটা বুঝো। ও আচ্ছা আচ্ছা ব্যাস, অ্যাক্সিলারেটর ছেড়ে দাও, ক্লাচ করো, সেকেন্ড গিয়ার দাও, চট করে চট করে, ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, গুড। চলো আর একটু ছাড়ি, ছাড়ো, হালকা দেবো অ্যাক্সিলারেটর। দাও। আস্তে আস্তে যাবো, হ্যাঁ। অ্যাক্সিলারেটর দাও হালকা, আস্তে যাবো। তুমি এমবিরও ঢুকতে উঠবে, হ্যাঁ ঠিক আছে? ঠিক আছে। চলো সোজা, চলো আচ্ছা আস্তে আস্তে। ব্রেক দেবো? না নট ব্রেক, এখন না, ব্রেক এখন লাগবে না, দেখি পা থাকবে ভাই। চলো অ্যাক্সিডেন্ট দাও, গুড। আস্তে যাবো, আস্তে অ্যাক্সিডেন্ট কম। আমরা ডাব দিকে যাবো, হ্যাঁ ক্লাচ করো পুরো, আস্তে আস্তে যাবো, ফার্স্ট গিয়ার লাগাও, বাড়ির ওপরে। চলো আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো পুরো, পুরো ক্লাচ ছাড়ো, ছেড়ে দিচ্ছি। অ্যাক্সিডেন্ট দাও আস্তে আস্তে, বাদিক কাটাও, চলো অ্যাক্সিডেন্ট দাও একটু, অ্যাক্সিডেন্ট ছাড়ো, ক্লাচ করো, সেকেন্ড গিয়ার দাও, ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, অ্যাক্সিডেন্ট দাও, আস্তে যাবো। আমরা বাদিকে দাঁড়াবো, হ্যাঁ ওই জায়গাটা আগেটে আচ্ছা, বাদিক চেপে দাঁড়াবো, ব্যাস পুরো ক্লাচ দেখে পাহানো, আস্তে আস্তে ব্রেক করো, নিউট্রাল করো, আসো। থ্যাংক ইউ।